समाज और देश के लिए बहुत घातक साबित हो सकता है। भारत में भी एक ऐसा ही गुरु है जिसका नाम है जाकिर नायक। ए मीडिया गुलो तार विरुद्ध छुट्टियों में है। भारत से भागे हुए जाकिर ने इस वक्त मलेशिया में छुपाया हुआ ए मीडिया गुलोर कत की जांच से बचने की कोशिश कर रहे हैं। मोदी सरकार हमला करलें तार संपद बाजेयाप्त करलें। এই মোদি সরকার ইনসাইড জব 911 ইনসাইড জব গোদরা ইনসাইড জব মেইন পিপল টু ব্লেম দে আর দ্য পলিটিশিয়ানস। ইট ওয়াজ আ স্টেট সুপারভাইজড ম্যাসাকার অফ দ্য ইনোসেন্ট মুসলিমস ইন গুজরাট। নথিং স্পন্টেনিয়াস অল প্রি প্ল্যানড এন্ড ইনোসেন্ট সিটিজেন্স অফ গুজরাট দে ওয়্যার ইনস্টিগেটেড দে ওয়্যার গিভেন মানি ইউ ক্যান সি এভিডেন্স টু কিল থাউজেন্ডস অফ ইনোসেন্ট মুসলিমস। অ্যাকর্ডিং টু দ্য স্টেট অফ গুজরাট 793 মুসলিমস ওয়্যার কিলড এন্ড 253 হিন্দুস ওয়্যার কিলড বাট According to several human rights organizations, they said approximately 2,000 to 2,500 innocent human beings were killed. Almost all of them were Muslims. Other reports says that more than 5,000 innocent Muslims were killed. There were thousands of Muslim women who were raped. There were tens of thousands of Muslims who were asked to leave the house. The houses were looted. They were burnt. There were tens and thousands of Muslims whose places of business they were burnt. They were completely destroyed. The people killed in Gujarat massacre. जानते हैं ये जाकिर नायक है कौन? आपस में झगड़ा मत करो। ये जाकिर नायक कौन है भाई? नरेंद्र मोदी। I would like to thank him. और वो भी आतंकवाद के मुद्दे पर। आतंकवादी हमले के उसको पकड़ो, सजा दो, मैं आपकी मदद करूंगा। क्यों आपस में झगड़ा करते? जाकिर नायक एक जन। The NIA is trying to find evidence against me. They started in July 2016. 3 years ago, to find charges against me. First, there were allegations that I'm involved in terrorism. They could not give proof. Then they said I'm involved in hate speech. Then they went to money laundering. And alhamdulillah, all of their efforts have failed. Even the appellate court of ED, they clearly said, and they put a stay on them to attach my properties. That means the verdict of the judge carries a bigger weight than the complaint made by the EP. I wonder that why for the past 3 years is the NIA, the Indian agency, wasting the taxpayers' money just to follow the agenda of the political bosses? Don't they have the spine to speak the truth? Have not these officers read the holy scriptures? And I wonder that why is the Prime Minister of India, that is Narendra Modi, the NIA and the Indian agencies are not following the advice given to them in the Hindu scriptures. For the millions, even enemies are large, mashallah. So much so that today, most of the countries are after me, majority. You know, in India, about 2 years and 4 months back, in November 2016, they banned the organization. I'll come to my organization afterwards. And the present Prime Minister, Narendra Modi, I would like to thank him. He's the Prime Minister now. Elections are going on. After 1.5 months, whether he remains or not, Allah wala. Allah wala. Maybe, may not, I don't know. But presently, he's the Prime Minister. The government is so much against me, they spend tens of millions of dollars to propagate against me on the television channels, in the newspaper, that Zakir is a terrorist. He's promoting terrorism. And they could not find hate speech. Then there's a money laundering. And so many years I'm giving everything clearly to the income tax. This is what I earn. Previously, maybe two-thirds, 65% of the Muslim knew me. And maybe about 10% of non-Muslim did not. 10% non-Muslim knew me.
Now, after spending millions of dollars in propaganda against me through television channels for his vote bank, today, mashallah, more than 90% of the Muslims in India know me, and more than 2/3 of the non-Muslims know me. Previously, maybe 15% of Indians knew me. Now, more than 2/3 know me, alhamdulillah. Those who had seen my lecture before, what are they doing? They are doing duas for me. May Allah save the da'i of Islam. May Allah give them jazakir. Those who don't know me, have not seen my lecture, they get influenced by the media and they're cursing me. Now, when someone curses you wrongly, our beloved Prophet said, it benefits you. If someone curses you wrongly, on the day of judgment, what will happen? I will get his good deeds. If his good deeds are over, my bad deeds will go to him. Prophet. So I'm thanking Modi. Now there are millions of people doing dua for me. Mashallah. Those who knew me. There are bigger number of people who are cursing me. Both ways I'm benefiting. Zakir Naik 100% shotto. Modi nagorikotto bill ke somorthon korenni jukti sajalen Mamata Bandyopadhyay. এরই পাশাপাশি ভারতের অর্থনীতির বর্তমান অবস্থা কেন এরকম ব্যাখ্যা দিলেন নরেন্দ্র মোদি, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি প্রত্যক্ষ রায়। আপগ্রেড ইয়োরসেলফ এই চ্যানেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি যে জন্ম সংক্রান্ত সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেটই নাগরিকত্বের প্রধান প্রমাণ। এক্ষেত্রে আরও একটি বিষয় পরিষ্কার করে জানিয়ে রাখি, ভোটার কার্ড, আধার কার্ড বা পাসপোর্টকে নাগরিক পরিচয় হিসেবে গ্রাহ্য করতে চাইছে না সরকার। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় যে বার্থ সার্টিফিকেট অনেকের হারিয়ে যেতে পারে অথবা অনেকে বার্থ সার্টিফিকেট হয়তো করেননি। সেক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রক জানাচ্ছে যে স্থানীয়দের স্বার্থের ভিত্তিতেই মিলবে নাগরিকত্ব, অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের কিছু মানুষ যদি সাক্ষ্য দেয় যে আপনার এখানেই জন্ম, তাহলে সেক্ষেত্রে তার ভিত্তিতেই নাগরিকত্ব পাওয়া যাবে। এখানে আরও একটি বিষয় পরিষ্কার করেই বলা রয়েছে যে 1987 সালের আগে জন্মগ্রহণ যদি করে থাকেন বা কারো বাবা মা 1987 সালের আগে জন্মগ্রহণ যদি করে থাকে, তারা ভারতীয় নাগরিকত্ব আইন অনুসারে সরাসরি ভারতীয় নাগরিক। 4 নম্বর বিষয়, 1 জুলাই 1987 সাল থেকে 3 ডিসেম্বর 2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন এবং যাদের বাবা মায়ের মধ্যে কোনো একজন যদি ভারতে জন্মগ্রহণ করে থাকেন বা ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তিনিও কিন্তু ভারতীয়। তৃতীয়ত, 3 ডিসেম্বর 2004 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন এবং যাদের বাবা মা দুজনেই ভারতের নাগরিক, কিংবা একজন ভারতীয় নাগরিক এবং অন্যজন সেই সময়ে অবৈধ অনুপ্রবেশকারী নন, তারাও ভারতের নাগরিক হিসেবে গণ্য হবেন। এখানে আরও একটি বিষয় পরিষ্কার করে বলে রাখা প্রয়োজন, যদি বার্থ সার্টিফিকেট না থেকে থাকে 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে স্থানীয় মানুষদের সাক্ষীর ভিত্তিতেও তিনি নাগরিক হিসেবে গণ্য হবেন। তাই আশা করি এই বিষয়টি পরিষ্কার করে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু সমস্ত ধর্মের ভারতীয় মানুষদের ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ আপনি যদি হিন্দু হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, শিখ হয়ে থাকেন, জৈন হয়ে থাকেন বা অন্য যে কোনো ধর্মের মানুষ হন না কেন, সবার ক্ষেত্রেই কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য। এখন অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে কারা তাহলে অনুপ্রবেশকারী অথবা শরণার্থী হিসেবে গণ্য হবেন। তাহলে সেক্ষেত্রে বলি যে শরণার্থী হিসেবে গণ্য হবেন তারাই যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসেছেন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে, সেই সমস্ত অমুসলিম নাগরিকরা, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসি সমস্ত অমুসলিম নাগরিকরা তারা শরণার্থী হিসেবে গণ্য হবেন। তারা এদেশে জন্মগ্রহণ করেননি, যাদের বার্থ সার্টিফিকেট নেই অথবা কোনো সাক্ষ্য প্রমাণ নেই যে তারা এদেশে জন্মগ্রহণ করেছে, সেই সমস্ত অমুসলিম নাগরিকরা এই শরণার্থী হিসেবে গণ্য হবেন এবং তাদেরকে সরাসরি
সিএএ আইন অনুসারে তাদের ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু, যে মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে যা কিন্তু এই বিষয়টার মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠছে, যে সেই মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে কি হবে। আবারও পরিষ্কার করে বলে রাখছি যে বাই বার্থ যদি মুসলিম সম্প্রদায় এখানে জন্মগ্রহণ করে থাকেন এবং তাদের জন্ম সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের কোনো অসুবিধা নেই, তারাও সরাসরি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। যেটা সবথেকে বড় প্রশ্ন, যে অনুপ্রবেশকারী কাদেরকে চিহ্নিত করা হবে, যাদের জন্মের কোনো প্রকার সার্টিফিকেট নেই বা স্কুলে পড়ার কোনো ধরনের নথি নেই, অথবা যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের কোনো পরিচিত ব্যক্তিদের সাক্ষী নেই, তারাই অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হবেন। আশা করি বিষয়টি আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন, যে আপনি এবং আপনার বাবা মায়ের মধ্যে কোনো একজন ব্যক্তির যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে অথবা স্কুলে পড়ার নথি থেকে থাকে অথবা স্থানীয় মানুষদের সাক্ষী থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যে ধর্মের মানুষ হন না কেন, আপনি ভারতীয় নাগরিক হিসেবেই গণ্য হবেন। আশা করি এই বিষয়টি বুঝতে আপনি সক্ষম হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে তারপরও, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা তার উত্তর দিয়ে দেব। এরপর পরের বিষয় আলোচনা করা যাক। এই নাগরিকত্ব বিষয়টি সম্পূর্ণ মিটে যাওয়ার পর সরকার পরিকল্পনা করছে যে এবার থেকে জন্ম নিয়ন্ত্রণের পথে হাঁটতে চায় কেন্দ্র। এই মুহূর্তে দেশের একটি অন্যতম সমস্যা জন বিস্ফোরণ, এবং যে কারণে জন্ম নিয়ন্ত্রণের পথে হাঁটতে চায় কেন্দ্র। মোদী সরকারের থিঙ্ক ট্যাঙ্ক নীতি আয়োগ এবার জনসংখ্যাকে স্থিতিশীল করার খসড়া পরিকল্পনা তৈরির কাজ শুরু করেছে। শুক্রবারই এ বিষয়ে বিশেষজ্ঞদের বৈঠকে ডাকা হয়েছিল এবং শেষ পর্যন্ত বৈঠক স্থগিত হয়ে গিয়েছে। কিন্তু নীতি আয়োগ জানিয়েছে যে 15 আগস্ট প্রধানমন্ত্রী জনসংখ্যা নিয়ন্ত্রণ রাখতে পরিবার পরিকল্পনার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছিলেন। সেই অনুযায়ী নীতি আয়োগ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে একটি খসড়া পরিকল্পনা তৈরি করবে। এই জন্ম নিয়ন্ত্রণের বিষয়টি আপনি কিভাবে দেখছেন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই নাগরিকত্ব ইস্যু নিয়ে তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে রাষ্ট্রসংঘের আয়োজিত গণভোট চান, এবং তারপরই শুক্রবার তিনি জানান যে গণভোট নয়, তিনি ওপিনিয়ন পোল চেয়েছেন। নাগরিকত্ব ইস্যুতে ফের একবার নিজের অবস্থান নিয়ে সরব হলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি বলেছি ওপিনিয়ন পোল করতে, আমি বলেছি রাষ্ট্রসংঘ মানবাধিকার কমিশনের কথা, কারণ ওরা নিরপেক্ষ সংস্থা। নাগরিকত্ব আইন ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই নিজের অবস্থান ব্যাখ্যা করেন। এই মন্তব্য ইতিমধ্যেই বিতর্কের কেন্দ্রবিন্দু হয়েছে। রাজ্যপাল জগদীপ ধনকড় তিনি বলেন যে আমি গভীরভাবে মর্মাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি সংবিধান বিরোধী এক মন্তব্য করেছেন, তার এই বক্তব্যের ফলে দেশের গণতান্ত্রিক পরিকাঠামো আঘাত পেয়েছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্তি দিলেন যে মোদী নাগরিকত্ব বিলকে সমর্থন করেননি। তিনি বলেন যে নরেন্দ্র মোদী নাগরিকত্ব সংশোধনী বিলের ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি, সেক্ষেত্রে উনিও এই বিলে সমর্থন করেননি, তাই ওনার এই আইন বাতিল করা উচিত। এ প্রসঙ্গে আপনাদের আরও একটি বার জানিয়ে রাখি যে সিএএ আইন নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন কিন্তু নয়। অন্যদিকে ভারতবর্ষের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুব একটা আশাপ্রদ নয়। এরই পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক অবস্থা এরকম কেন, সে সম্পর্কে ব্যাখ্যা দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিল্পমহল শুনতে চাইছিল যে অর্থনৈতিক ঝিমুনি কাটাতে নরেন্দ্র মোদী সরকারের কী কী করতে চলেছে। প্রধানমন্ত্রী বলেন যে অর্থব্যবস্থার উঠানামা আগেও এসেছে এবং প্রতিবারই ভারত সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছে, এবারেও আসবে, তার জন্য কিছুটা সময় দেওয়া প্রয়োজন। এটা বাস্তব সত্য যে বর্তমানে আর্থিক বৃদ্ধির হার 4.5% নেমে এসেছে, শিল্প উৎপাদনও কমেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই অর্থনৈতিক সংকট কবে কাটিয়ে উঠতে পারে মোদী সরকার। এই প্রশ্নটাই সবথেকে বড় আকার ধারণ করেছে। অন্যদিকে আপনারা নিশ্চয়ই জানেন যে ঝাড়খণ্ডে নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন বুথ ফেরত সমীক্ষায় কিছুটা হলেও কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মোদী সরকারে। কারণ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী ঝাড়খণ্ডে ত্রিশঙ্কু হতে চলেছে। ঝাড়খণ্ডের বিধানসভার
বর্তমানে সংখ্যা হলো 81টি। হুটহুট সমীক্ষা দেখাচ্ছে যে বিজেপি এই ঝাড়খণ্ডে কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। এখন দেখা যাক যে বাস্তবিক ফলাফল শেষ পর্যন্ত কি হয়। সেদিকেই তাকিয়ে রয়েছে জনগণ। যাই হোক, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি আপনি এই সিএএ আইনটি অথবা নাগরিকত্ব সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনার মধ্যে তৈরি হয়, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়া। এবং আরও একটি বিষয়, এই সিএএ আইনটি আসলে কি সেগুলি আগে ভালো করে বুঝুন এবং তারপর নিজের মতামত তৈরি করুন। এর জন্য আপনারা আমাদের চ্যানেলে ঘুরতে পারেন বা অন্য যে কোনো চ্যানেলে গিয়ে আগে বিষয়টিকে সম্পূর্ণরূপে জানুন, তারপর নিজস্ব দৃষ্টিভঙ্গি তৈরি করুন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।